আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নিয়ে আসলাম টয়োটা স্কোয়ার। আমার গাড়িটার মডেল 2014-2019-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন। টয়োটা স্কোয়ার আমরা অনেকেই মনে করি নোহা আর স্কোয়ার সেম, কিন্তু আসলে তা না। স্কোয়ার আর নোহার মধ্যে অনেক ডিফারেন্স। পুরা গাড়িটা দেখলে মনে হয় কি হ্যাঁ ঠিক আছে সেম, কিন্তু আসলে সেম না, অনেক ডিফারেন্স, অনেক কিছু অ্যাড হবে স্কোয়ারে। স্কোয়ার হচ্ছে স্পেশাল এডিশন, স্কোয়ার স্পেশাল এডিশন। এই নোহা সিরিজগুলোর ভিতরে স্কোয়ার স্পেশাল এডিশন। আসলে এটা আমরা অনেকেই নোহা বলে রাখি, কিন্তু আসলে এটা নোহা না, এটা স্কোয়ার, টয়োটা স্কোয়ার। এটা আলাদা একটা ভার্সন। তো আমার এই স্কোয়ার ভার্সনগুলোতে গ্রিলটা একদম শুরু থেকে একদম নিচ পর্যন্ত থাকবে, একদম এই চিকন, আর নোহাগুলাতে থাকে মোটা। ঠিক আছে, অনেক কিছু ডিফারেন্স আছে, সেটা আমি অবশ্যই দেখিয়ে দিব। আর আমার এই গাড়িটার কালারটা অরিজিনাল কালার আছে, একটু বিন্দু পরিমাণ জায়গাতেও টাচ আপ হয়নি, রঙের দানা ফোটাও পড়েনি। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ফ্রেশ একটা ইউনিট। গাড়িটার বয়স মাত্র 1 বছর, 19-এর লাস্টের দিকে। সো 1 বছর গাড়ির বয়স হলে কি আর ইউজ হবে। তো যাই হোক, আমরা আগে গাড়িটা দেখি, দেন বাকি কথা বলি। টয়োটা স্কোয়ার 2014 মডেল, 2019-এর লাস্টের দিকে রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল স্কোয়ার। আমার এই গাড়িটার সব কিছু অরিজিনাল, সব কিছু। গাড়িটাতে কোনো কিছু বলবো এই ধরনের কোনো সিস্টেম আমি পাচ্ছি না। যাই হোক, তারপরে তো আমাকে বলাই লাগবে। আমার এই হেডলাইট, ফগ লাইট, ব্যাকলাইট, ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল। নোহাগুলাতে, টয়োটা নোহাগুলাতে এটা এই ক্রোম গ্রিলটা ছোট ছোট লম্বা থাকে এবং মোটা থাকে। ঠিক আছে, আর স্কোয়ার ভার্সনে লোগোটাই আলাদা এবং এই ক্রোমগুলা সোজা থাকবে, স্ট্রেইট থাকবে। ঠিক আছে, এইচআইডি প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট সব কিছু অনেক ডিফারেন্স থাকে। তো আমার এই গাড়িটাতে কোথাও কোনো স্ক্র্যাচ বা আঁচড় এ ধরনের কোনো কিছু নেই, এবং সবগুলো গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল। হাইব্রিড গাড়ি, হ্যান্ডেল সেন্সর সহ আছে, এই যে হ্যান্ডেল সেন্সর। ঠিক আছে, মাশাল্লাহ গাড়িটা খুবই সুন্দর। তো আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। মাশাল্লাহ স্কোয়ার, এই যে স্কোয়ার হাইব্রিড সিস্টেম। অরিজিনাল নেভিগেশন সিস্টেম। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর হোয়াইট পার্ল কালার গাড়িগুলো দেখতে অসম্ভব লেভেলের সুন্দর লাগে এবং গর্জিয়াস একটা ভাব আছে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, মাশাল্লাহ খুবই সুন্দর। সবগুলা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল, কোনো গ্লাস একটা ছোট্ট স্ক্র্যাচ বা ভাঙা ফাটা এ ধরনের কোনো কিছু নেই। তো আমরা এবার গাড়ির রাউন্ডগুলো দেখি। গাড়ির চাকাটা আলহামদুলিল্লাহ মিডিয়াম কন্ডিশনে আছে। 1 বছর যে আমার মনে হয় না এখন পর্যন্ত গাড়ির সঙ্গে জাপান থেকে যে চাকাটা আছে সেই চাকাটাই মনে হয় এখনও আছে, স্বাভাবিক। হ্যাঁ, এখনও চেঞ্জই হয়নি। তো আমরা এবার রাউন্ডগুলো দেখি। এই তো মাশাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা এবার এই চাকাটা দেখি। এই চাকাটা মিডিয়াম কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। অ্যালোটা অরিজিনাল অ্যালো, এটা জাপান থেকে গাড়ির সঙ্গে আসছে। ঠিক আছে, দেখেন গাড়ির কোথাও কোনো কাজ নেই আলহামদুলিল্লাহ। শক অ্যাবজর্ব, হ্যাঙ্গার, বুশ, সাসপেনশন কোথাও কোনো কাজ নেই। নতুন গাড়ি এক প্রকার। এই গাড়িটার সঙ্গে আনরেজিস্টার্ড গাড়ির কোনো পার্থক্য নেই, শুধু আছে এটার নাম্বার করা আছে আর ওটার নাম্বার ছাড়া, এই আর কি, তাছাড়া কোনো পার্থক্য নেই।
এই চাকাটাও আলহামদুলিল্লাহ মিডিয়াম কন্ডিশনে আছে। মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এই চাকাটা মিডিয়াম থেকে ভালো কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। এই চাকাটা সো চাকা নিয়ে কোনো টেনশন নেই আলহামদুলিল্লাহ। যে গাড়ি কেনার সঙ্গে সঙ্গে চাকা কেনা লাগবে এই ধরনের কোনো টেনশন আলহামদুলিল্লাহ আপাতত নেই। মাশাআল্লাহ। তো আমরা এবার গাড়িটার ছাদটা একটু দেখি। অরিজিনাল স্পয়লার, এটা অরিজিনাল। এই স্পয়লার থাকাতে গাড়িটার লুকটা অনেকটা চেঞ্জ হয়, মানে সুন্দর লাগে আর কি। ঠিক আছে, তো আমরা এবার গাড়িটার ইন্টেরিয়রটা দেখি। দেখেন হোয়াইট পার্ল কালার, এই যে হোয়াইট পার্ল কালার, অসম্ভব লেভেলের একটা সুন্দর কালার। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো উডেন প্যানেলগুলো আছে একদম মাশাআল্লাহ। কোথাও কোনো স্ক্র্যাচ বা স্পট এই ধরনের কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। আর খোলা কাটা তো প্রশ্নই আসে না। তারপরে আমি ইন ডিটেল একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে আপনারা কষ্ট করে এসে যে এই জায়গাগুলো দেখতে হবে এরকম কোনো কিছু থাকবে না। আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি কোনো কিছু লুকাই না, আমি সব কিছু ওপেন করে দেই, এটা আপনারা ভালো মতো জানেন। আর অনেক অপশন, এই যে পুশ স্টার্ট, এটা ইন্ডিকেটর বাটন, ডোর অটো, ডাবল ডোর অটো, এটা স্বাভাবিক থাকবেই। স্টিয়ারিং কন্ট্রোলার, এখান থেকে আপনি মিডিয়া কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে, এই যে ডিসপ্লেটা অনেক বড়। এখানেও অনেক বাটন আছে, ইভি মোড, ইকো মোড, পাওয়ার মোড, তিনটা মোডে আছে। আপনি পাওয়ার মোডে দিলে আপনি ড্রাইভিংটা অনেক ফাস্ট পাবেন, ইকো মোডে তো আপনি ফুয়েল সেফটি পাবেন, আর তো হাইব্রিড। ঠিক আছে, এখানে বিশেষ করে এই গিয়ার শিফটিংটা, লিভারটা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর, একটু ছোট, অনেক সুন্দর লাগে। তো যাই হোক, এখানে একটা ট্রে আছে, হ্যাঁ, এখান থেকে আপনি রাখতে পারবেন। এখানেও বাটন আছে, হ্যাঁ, এখানেও ইয়ে আছে, কাপ হোল্ডার আছে, অনেক কিছু। এটা রিয়ার টিভি আমি দেখিয়ে দিচ্ছি পিছনে, যে সমস্যা নেই। সিলিংটা দেখলাম খুবই ফ্রেশ, সবগুলা গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল। হ্যাঁ, সবগুলা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো চেঞ্জের কোনো কিছু নেই। ডোরটা ফুললি অটো, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ফুল গাড়িটা ইলেকট্রিক এবং অটোমেটিক, একদম অটোমেটিক। দেখেন এখান থেকে এটা ক্যাপ্টেন সিট, এখান থেকে আপনি সিট কন্ট্রোল করতে পারবেন। এটা দিয়ে আপনি সিটটা সামনে চলে আসবে, আপনি পিছনে চলে যেতে পারবেন। ঠিক আছে, আবার আপনি পিছনে ধাক্কা দিয়ে লক করে দিতে পারবেন। আবার এই লেভারটা দিয়ে আপনি সিটটা সামনে পিছনে করতে পারবেন। ঠিক আছে, এই যে এভাবে এই লেভারটা দিয়ে আবার আপনি পাশেও আপ ডাউন করতে পারবেন। ঠিক আছে, লাইক এইভাবে ফুল টেনে ধাক্কা দিলে ওইদিকে চলে গেল, এই যে গ্যাপ নেই, দেখছেন এখানে ক্যাপ্টেন হচ্ছে একদম দুটো সেট অ্যাডজাস্ট হয়ে গেল। আবার ফুল টেনে এদিকে টান দিলেই এদিকে চলে আসলো, এই যে। ঠিক আছে, এই আর কি, অনেক ফ্যাসিলিটি। আমি সব কিছু এই ডিটেইলি দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওটা বরাবরই লং হয়ে যায়। সব কিছু দেখাইতে গেলে আপনার একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন আমার ভিডিওটা, দয়া করে। তো আমরা এবার ওই সাইডটাতে দেখি। এই ডোরটা অটো, এই যে হ্যান্ডেল সেন্সর সহ আছে। হ্যান্ডেল সেন্সর থাকাতে অনেক ফ্যাসিলিটি হয়, অনেক ফ্যাসিলিটি আছে, অনেক সুবিধা। হ্যাঁ, এই সিটটাও সেম, আপনি
এটা ফোল্ড করে সামনে নিয়ে পিছনে যেতে পারবেন। পিছনে মোটেই এগুলো বেবি সিট না। এখানে এখানে হ্যান্ড রেস্টারগুলো আছে, আর এখানে কাপ হোল্ডার আছে। এই যে কাপ হোল্ডার, কোনো কিছু রাখার জন্য এটা আছে। এই যে আবার ফোল্ড করে রাখা যাবে, যে যাতায়াতও করা যাবে। যাই হোক, তো আমরা এবার একটু এই রেয়ার টিভিটা দেখি। রেয়ার টিভিটা এখানে দিলে বিগ ডিসপ্লে, একটা বিগ ডিসপ্লে, হ্যাঁ, অনেক বড় ডিসপ্লে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা এবার সামনের ডোরটা দেখি, এই ডোরটা দেখি। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। উডেন প্যানেল থাকাতে খুবই সুন্দর লাগে। এটা কিন্তু বাংলাদেশের ফিটিং বা এই ধরনের কোনো কিছু না, এটা অরিজিনাল। স্কোয়ারগুলোতে কিছু স্কোয়ারে এগুলো আসছে, ঠিক আছে। কোথাও খোলা কাটার প্রশ্নই আসে না। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, গ্লাস সেন্সর আছে। তো আমরা এবার পিছনে ব্যাক ডেলাটা দেখি একটু। এই যে স্কোয়ারের, এটা অনেক সুন্দর লাগে। এটা অনেক সুন্দর লাগে। এখান থেকে সিটগুলো ফোল্ড করে আপনি সাইডে ঝুলে রাখতে পারবেন, হ্যাঁ, এখানে সাইডে লক করে রাখতে পারবেন। আবার এটা সিট হিসেবে ইউজ করতে পারবেন। লাইক এখান থেকে সিটগুলো আপনি এভাবে ফোল্ড করতে পারবেন। এই সিটটা এভাবে আনলক করলে এটা অটোমেটিক, আপনি হাত একটুখানি করলে, সাপোর্ট দিলেই উঠে চলে যাবে। এটা কোনো শক্তি প্রয়োগের কিছু নেই, অটোমেটিক উঠে যাবে। এটা এখানে উঠে গেলে এটা দিয়ে এভাবে লক করে রাখতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আর এটা দেখালাম না, থাক, এভাবে রাখতে পারবেন। এবং এই যে আমরা একটু চাকার সাইডগুলো দেখি, ইনসাইডগুলো। এখানে এক্সট্রা চাকা আছে, মাশাআল্লাহ। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই আসে না আমার গাড়িতে। আমার গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে না, এটা গ্যারান্টেড। এখানে ব্যাটারি আছে। তো আমরা এবার ব্যাক ডেলার একটু ডিটেলটা দেখি একটু। দেখেন, আমার ভিডিওটা বরাবরই একটু লং হয়, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন অবশ্যই। আর তাহলে গাড়িটার সম্বন্ধে পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে ইনশাআল্লাহ। আমি আমার ভিডিওতে আমি কোনো কিছু গোপন করি না, আমার সব কিছু ওপেন করে দেই যাতে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয়। আলহামদুলিল্লাহ। তো আমরা এবার বনেটটা দেখি। হ্যাঁ, বনেটের ডিটেলটা দেখি একটু। মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন, কোথাও কোনো খোলা কাটা বা প্রশ্ন, এই ধরনের কোনো হিস্ট্রি প্রশ্নই আসে না। এই যে অরিজিনাল পেস্টিং, অরিজিনাল চ্যাসিস পেস্টিং, এগুলো এই যে অরিজিনাল চ্যাসিস পেস্টিং। এই যে ভিতরে অরিজিনাল চ্যাসিস পেস্টিং। এই যে আমি সব কিছু দেখিয়ে দেই যাতে আপনাদের ডিসিশন নিতে সুবিধা হয় এবং আপনাদের এই টাকাটা যেন বিফলে না যায়। আমি কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনি না, পারচেস করি না। এই যে চ্যাসিস পেস্টিং, ঠিক আছে, চ্যাসিস পেস্টিং এগুলো। এই যে হাইব্রিড ফাংশনটা এবং মেন ইঞ্জিনটা, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আমরা তখন দেখলাম টয়োটা এস্কোয়ার, একটা স্পেশাল এডিশন, স্পেশাল ফ্যামিলি কার। এটা আমাদের সবার প্রিয় একদম। আমরা যখন এমপিভি বা নোহা এই ধরনের ক্যাটাগরি গাড়িগুলো চয়েস করি, তো আমাদের বাজেটের ভিতরে থাকলে অবশ্যই আমরা স্কোয়ার এই গাড়িটা কিনবো।
এবং স্কোয়ার আমাদের পছন্দের তালিকায় সর্বপ্রথমে থাকবে। স্কোয়ার গাড়িগুলোতে সিট ক্যাটাগরি প্লাস আউটলুকিং এবং ইন্টেরিয়র ডেকোরেশন অনেক ডিফারেন্স থাকবে, অনেক লুক্রেটিভ থাকবে। যেটা আমি অনেক কিছু দেখিয়েছি, অনেক অপশন দেখিয়েছি, হয়তো বা আরও অপশন আমি দেখাতে ভুলে গিয়েছি। স্বাভাবিক, অনেক অপশন থাকলে এই অল্প ভিডিওতে আমি পুরোটা দেখাইতে পারবো না। তো অনেকেই আমরা অলরেডি এই ভিডিও লং হওয়ার কারণে অনেকে রেগে যান, অনেকে অনেক কথা বলেন। তো দেখা দয়া করে আমি আপনাদের একটু অনুরোধ করে বলবো, আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। তো আমার গাড়িটা মডেল 2014, রেজিস্ট্রেশন 2019-এর লাস্টের দিকে, আর সিরিয়ালটা 19 এবং হাইব্রিড। আমরা অনেকেই মনে করি হাইব্রিড গাড়িগুলো অনেক সমস্যা প্রবলেম করে, কিন্তু আসলে না, আমাদের ভুল ধারণা। হাইব্রিড গাড়িগুলো অনেক ইউজার ফ্রেন্ডলি এবং অনেক ফুয়েল সাফিসিয়েন্ট। আমাদের মানে আপনি তেল ফিল আপ করবেন, কবে তেল ফিল আপ করছেন এটা আপনি ভুলেই যাবেন, এটা আপনি সত্যি কথা ভুলে যাবেন। কারণ আমি এটা ইউজ করেছি এবং আমি অনেক হাইব্রিড গাড়ি সেল করেছি এবং ইউজ করেছি। আমি এটা খুবই প্র্যাকটিক্যাল, আমি নিজে থেকে আমি মানুষের কথা এখন শুনে বলতেছি না, আমি প্র্যাকটিক্যালি দ্যাটস ওয়াই আমি আপনাদের বলতেছি। তো যাই হোক, এটা মাইলেজ পাবেন অনেক, পার লিটার 20+, পার লিটারে 20+ করে মাইলেজ পাবেন। তো যাই হোক, আমি আমার গাড়ির সব কিছু দেখিয়েছি, আপনারা দেখেছেন, বাকিটা আপনারা এসে দেখবেন। ইঞ্জিন স্টার্ট করে এসি দিয়ে আপনারা দেখবেন, কোনো জায়গায় আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন দিতে পারবেন না, কোনো কমপ্লেনের জায়গা নেই। সিট কাভার লাগানো আছে এবং সামনে বাম্পার সেফটি গার্ড হিসেবে বাম্পারটাও লাগানো আছে। সো ডেকোরেশনেরও কোনো কাজ নেই, জাস্ট গাড়িটা নেবেন আর চালাবেন। আর পেপারস 2 ইয়ার্স আপ টু ডেট। 2 ইয়ার্সের জন্য পেপারসের চিন্তা ভুলে যান, পেপারসের চিন্তা না করলেও চলবে 2 বছরের জন্য। তো যাই হোক, আমি আমার এই গাড়িটার দামের ব্যাপারে চলে আসি। আমি আমার গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি 25,25,000 টাকা। 25,25,000 টাকা, নেগোশিয়েবল, স্লাইড। আমরা আমাদের পিতামাতার যত্ন নিব, তাদের কথা অনুযায়ী চলবো, তাদেরকে কখনোই কষ্ট দিব না। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো গাড়ি নিয়ে আসতে পারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন এবং আমার সাথে থাকতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।